নমস্কার বন্ধুরা, পূর্ণিমা ব্লগে আপনাদেরকে আবার সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে একটা ছোট্ট রেসিপি শেয়ার করতে এসেছি, কুমড়ো আর আলু দিয়ে বড়া। মানে কুমড়োর বড়া আর আলুর বড়া। কুমড়োর বড়া আমরা খাবো, আর আমার বর সে খাবে না, তাই তার জন্য এই যে 1 চিমটে হলুদ দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দেব, একটু লবণ স্বাদ মতো দেব, আর লবণ দিয়ে দিলাম। এরপরে একটু খাবার সোডা দেব, যাতে একটু খাবার সোডা দেবো, এটা লবণই দিচ্ছি, খাবার সোডা একটুখানি দিলাম। এবার এই বেসনটাকে বেশ করে ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে, এবার এই কড়াই তেল দেব, গ্যাস ধরে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দেবো, সাদা তেলে ভাজবো, মানে সোয়াবিন অয়েলে ভাজবো। গরম হচ্ছে, গরম হয়ে গেছে তেল প্রায়। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার বর খায় না, আমার বর কুমড়োর বড়া খায় না, তাই ওর জন্য আলুর বড়া করব। সকালে মুড়ি খাওয়ার এই সহজ একটা রেসিপি খুব কাজে লাগে। আমরা মুড়ি খাই সকালে সবাই, তো মুড়ি দিয়ে আজ বৃহস্পতিবার, তাই জন্য এই যে কুমড়োগুলো ভালো করে ডুবিয়ে নিলাম। কুমড়ো আলুতে কিন্তু কিছু মাখাইনি, এতে এই মশলাটাতেই বেসনটাতেই ভালো করে লবণ টবণ দিয়ে ছাঁকলে বেশ বেশ সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গেও খাওয়া যায়, কিন্তু আমরা আজকে মুড়ির সাথে খাবো। এই যে ছেড়ে দিলাম, এবারে একটু হালকা ব্রাউন হলে বা লাল লাল হলে, সাদা তেলে প্রথমেই হয় না। এই দেখুন হয়ে গেছে আমার কুমড়োর বড়া। আর এই দেখুন, এটা হলো আমার বরের জন্য আলুর বড়া। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, আপনারাও বানিয়ে খাবেন। কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে, আরও রেসিপি শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। থ্যাংক ইউ।